মাছ বুদবুদটা শুরু হয়েছে সেই জাদুর জাল, তথাকথিত জাদুর জাল নিয়ে এখনই ডুব দেবে পানি তলদেশে গিয়ে ধরে আনবে বিশাল আকৃতির গজার মাছ। খুবই কম সংখ্যকই কিন্তু টার্গেট নিশানা মিস হয়ে থাকে এই পদ্ধতিতে ধরা গজার মাছ। বন্ধুরা, ইতিপূর্বের পর্বে আপনারা দেখেছিলেন গ্রামবাসীর সামনে প্রত্যক্ষদর্শী দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু গজার মাছ ধরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন অবাক কাণ্ড। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটির ওজন হবে প্রায় 3 কেজির মতো। আপনারা ভিডিওতে দেখে অনেকেই নির্ণয় করতে কিন্তু একটু সমস্যা হতে পারে, কিন্তু তারপরেও দেখতে পাচ্ছেন প্রায় 2 কেজি আপ হয়ে যাবে।